তো গাইস দেখুন এখানে কিছু আগাছা হয়েছে। তো এই আগাছাগুলো দেখতে এত সুন্দর, আর এদের মধ্যে এত সুন্দর দেখুন ফুল ফুটেছে, কত সুন্দর, মানে জাস্ট অসাধারণ, মানে মানে বলে বোঝানো যাবে না এত সুন্দর। আমি তো প্রকৃতি প্রেমিক। তো আপনারা কারা কারা প্রকৃতিকে ভীষণ ভালোবাসেন আপনারা কমেন্ট করুন। আর দেখুন মানে এই ধরনের গাছ থাকলে আমার ভীষণ ভালো লাগে। লাইক করুন।